আরেকটা হরবটি কালা অস্থির দেওয়া যায়। আমি পারো জলদি সরা দেখছি মধ্যে কত তারপরে যখন দিব পেয়ারা ওই দিন গেলে তারপরে খালি খবো মা ও মা আমি আইছি না শুনবো আকাশের অবস্থা আজকে খুব সুন্দর, অস্থির লাগতেছে। আমরা ওই দিনকে তো পাইছিলাম পুটি হরপুটি, আমরা তো ওই দিনকে 2-3টা পাইছিলাম না হাবিব। আমরা আমাদের মাছ মারার জায়গায় এসে পড়েছি। ভালো জায়গায় ফেলা, চার ফেলা হচ্ছে আজকে। বড় মাছ ধরুন, কি কস হাবিব? ওই সাইডে কিছু ফেলা। প্রায় 1 ঘন্টা যাবত বসে আছি, কোনো মাছের দেখা নাই। আকাশের অবস্থা বেশি একটা ভালো না, বৃষ্টি আসবে মনে হয়। এই সাইডের আকাশ ক্লিয়ার, আর এই সাইডে বৃষ্টি। উনি বয় বয় সুন্দর জায়গায় তো, উনি বয় বোধহয়। দিবানি আগে টিপ দেখ। আমাদের টন আগের মতো মাছ খায় না, পানি একটু বাড়তি তো। আকাশের অবস্থা খুবই খারাপ, কখন বৃষ্টি এসে পড়ে। ওরে যে অবস্থা, যে বাতাস ছাড়ছে, আসবে মনে হয় বৃষ্টি। ওরে বাতাসের আওয়াজ পাইতেছেন? কইছা নাকি? ধর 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 ধর
ধর খারা আগে ছুটাম না, আগে ছুটাইস না, আগে ছুটাইস না। ধর ধর বসি ধর। বান্ধছি বড়ই তো ছুটা। নিচে নামা, নিচে নামা। ওই যে জালতে ধর, জালতে ধর। সাতটার উপরে দিছি আমি জাল জাল দিয়ে ধর, আরে বাপ আরে জাল দিয়ে ধর। দেখলাম না পানির মধ্যে তুমি জায়গা যদি রেখে দে। বৃষ্টি শুরু হয়ে গেছে। পড়তেছে তো বৃষ্টি। আরেকটা হরবটি কালা অস্থির দেওয়া যায়। আমাদের মাছ ধরা শেষ, এখন আমরা মাছ বেঁধে চলে যাব। বাম তারা বাম লাইক স্টার। এই মাথা মধ্যে বাম, এই দিকটা দে, এই দিকটা দে, তারপরে দে দে বসে রাখো যে বসি দেখি পুটি ফলপুটি এর মধ্যে দে। ওই মাথা ঢোকা দিলে এটা করতে মাছ বাম মাথা ঢুকালে রাঙ্গা ঠোঁটে মিষ্টি হাসি দুজন মিলে মিষ্টি মিষ্টি করি আমরা বাইরে গেতরে আমি আমি মারা কামড় দিতে রে পান দে কেমন। প্রায় 3 ঘন্টা অপেক্ষা করার পরেই দুটা মাছ না, এখন আর কিছুদিন পরে উঠবে মাছ। না রাখিস না ওই আপনি যদি স্যার এখন আমরা চলে যাচ্ছি, মাছ নেই। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন হাবিবের এই ভিডিও দেখলে হলে। এই মাছ সাঁতার কাটতেছে, পুটি মরে যাবো। আমার না কি বৃষ্টি